নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই সোনাক্ষী কিচেনে। আজকে আমি বানাবো চিকেন কাটলেট। বাজারের ওই ছোট ছোট পিসের চিকেন কাটলেট খেয়ে মন ভরে না, তাই ভাবলাম বাড়িতে একটু চিকেন কাটলেটই বানাই। তাই চিকেনগুলোকে আর আলু আগে একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি, তারপর সব রকম মশলা আর পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে গোল গোল আকারে একটা শেপ দিয়ে নিয়েছি, শেপ দিয়ে একটা ব্যাটার তৈরি করলাম। তারপরে ব্যাটারের মধ্যে ডুবিয়ে আর বিস্কুটের গুঁড়ো মাখিয়ে ভেজে নিলাম এপিঠ ওপিঠ করে চিকেন। তারপরে কাটলেটগুলো তৈরি হয়ে গেল। ফুল ভিডিওটাই আমি এখানে দিলাম। ভিডিওটা আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করে দেবেন আর ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা এখনও চ্যানেলটাকে ফলো করেনি প্লিজ ফলো করে